কিভাবে প্রি প্ল্যান করে মোটরসাইকেল চুরি করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার বাসাতেই ঘটনাটি ঘটেছে। আসসালামু আলাইকুম। মাসের 25 তারিখে আমাদের একজন ভাড়াটিয়া আসলো। মালামাল আনানোর জন্য যাদেরকে ঠিক করেছিল তারাই মূলত এই চুরির প্ল্যানগুলো করে। ওই যে আমার বাইকটা দেখছে, বাইক দেখাটা অপরাধের কিছু না, তবে ও তাদের মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কার্যবিধিগুলো সন্দেহজনক ছিল। দুজনে মিলে আমাদের বাইকটা দেখছে, বাইকে লক করা আছে কিনা বা আনলক থাকে কিনা অবজারভেশন চলছে। এখন আমার কভার উঠিয়ে দেখছে যে কি ধরনের লক আমরা লাগাই। দেখাচ্ছে যে ডান পাশের ডিস্কের মধ্যে লক আছে, পিছনের ডিস্কে কোনো লক আছে কিনা এটা দেখছে। প্রথম অবজারভেশন খুব তাড়াতাড়ি শেষ করে ফেললো। এখন শেষের দিকে দেখা যাবে ওরা আসলে কি করছে। বাইক তো যে কেউ দেখতেই পারে, বাইক দেখা তো দোষের কিছু না, কিন্তু তারা কিন্তু পুরো বাইকটা উঠিয়ে দেখেনি, শুধু চাকাগুলো দেখছে। আর চাকার মধ্যে কিন্তু আমাদের লক থাকে বা যেহেতু কোনো ধরনের সেফটি দেওয়ার থাকে আমরা চাকার মধ্যেই দিই। তারা যখন সবাই চলে যাচ্ছে, এই দুজন ছিল একেবারে শেষের লোক, লাস্টের লোক। তারা যাচ্ছে, ভালো যাক, কোনো সমস্যা নেই, সবাই তো ভালোভাবেই গেল। আর দেখুন, উনি এসেই কিন্তু ডিরেক্ট আমার ছিটকিনের মধ্যে হাত দিয়েছে। ওনার হাত দেওয়ার কথা হচ্ছে আমার লকের মধ্যে, কারণ লক দিয়ে খুলে ছিটকিনি খোলাই থাকে। ওনার অনেকবার আসছে গেছে, দেখুন লকটা আমার ভেঙে ফেলছে, যেটা দিয়ে লকের ওটার মধ্যে আমার কস টেপ মারা ছিল, উপরে টেপ মারা ছিল, বড় চওড়া টেপ, যাতে ওটা কেউ না ধরতে পারে। তারা এই লকটা ভেঙে তারপরে এই যে বের হয়ে চলে যাচ্ছে। লকটা ভাঙার উদ্দেশ্য হচ্ছে তার পরবর্তীতে এসে দেখবে যে আমরা গেটটা খুলতে পারছি না, লাগাতে পারছি না, লকটা কাজ করছে না, তখন আমরা লকটা কিছুদিন 2-1 দিন খুলে রাখবো, আর এর মধ্যে তারা কাজটা সেরে নেবে, বাইকটা নিয়ে চলে যাবে। বাইক যেহেতু এখনও চুরি হয়নি, তাই বলবো না যে ওরা আসলেই চোর, তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে এই ধরনের ঘটনা ঘটেই থাকে, ঘটতেই পারে। সো সবাই সতর্ক থাকবেন, বাইক নিয়ে হেলাফেলা করবেন না। আপনার 5 লাখ, 4 লাখ, 6 লাখ টাকা দামের বাইকও চুরি হয়ে যেতে পারে। সো বি কেয়ারফুল।